জন্য। দর্শক, যেমনটি আমরা জানাচ্ছিলাম, চট্টগ্রামে পরিস্থিতি জাতীয় গ্রিডে বিপর্যয়ের কারণে দেশের অধিকাংশ এলাকায় বিদ্যুৎ নেই এবং এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানাতে রাজধানী ঢাকা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোস্তফা মাহবুব এবং তিনি যুক্ত হচ্ছেন টেলিফোনে। মাহবুব, জানাবেন বিদ্যুৎ বিপর্যয়ের কোনো কারণ জানতে পেরেছেন কিনা, কখন আসবে বিদ্যুৎ? বেলা 1টার দিকে, আসলে এখন থেকে ঠিক 2 ঘন্টা আগে এই বিপর্যয়টি ঘটে। এটি মূলত যান্ত্রিক ত্রুটির কারণেই হয়েছে বলে আমি জানতে পেরেছি। বলা হচ্ছে যে এই যান্ত্রিক ত্রুটির কারণে আসলে দেশের অর্ধেক অঞ্চল কিন্তু এখন বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। এই যে যান্ত্রিক ত্রুটি, সেটি আসলে খুঁজে বের করে পুরো প্রক্রিয়াটি আবার স্বাভাবিক করতে প্রায় 3 ঘন্টার মতো লাগবে বলে কিন্তু আসলে যথাযথ যে কর্তৃপক্ষ তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি। আপনাকে জানিয়ে রাখতে চাই যে 3 ধরনের আসলে সঞ্চালন লাইন আছে, যেটি জাতীয় গ্রিডের বা ট্রান্সমিশন লাইন। 400 কেভি যে সঞ্চালন লাইন, সেটি কিন্তু প্রায় 1397 কিলোমিটার দৈর্ঘ্যের এই লাইন রয়েছে এবং এছাড়া 230 কেভি লাইন রয়েছে আমাদের 4022 সার্কিট কিলোমিটার এবং এছাড়া 132 কেভির লাইন রয়েছে, যেটি আসলে 8190 সার্কিট কিলোমিটারের মতো। তো পুরো যে সঞ্চালন লাইন, এই সঞ্চালন লাইন দিয়েই কিন্তু আসলে আমাদের পুরো বাংলাদেশের যে বিদ্যুৎ ব্যবস্থা বা বিদ্যুৎ বিতরণ যেটি হয়, সেটি কিন্তু হয় এখানে এর মাধ্যমেই। তো মূলত বিতরণ কোম্পানিগুলো কিন্তু এই পাওয়ার জাতীয় যে গ্রিড, সেই গ্রিড থেকে কিন্তু বিদ্যুৎ সংগ্রহ করে এবং গ্রাহকদেরকে সরবরাহ করে। যেহেতু আসলে জাতীয় গ্রিডেই ত্রুটি, সেই ত্রুটির কারণেই কিন্তু আসলে সরবরাহ প্রক্রিয়া বন্ধ এবং যে কারণেই আসলে কিছুক্ষণ আগে চট্টগ্রাম থেকে যে সহকর্মী আমাদের বলছিলেন গ্রাহক দুর্ভোগের কথা, সেই গ্রাহক দুর্ভোগ কিন্তু হচ্ছে। খোদ রাজধানীতেও বিভিন্ন জায়গায় কিন্তু এই সংকট রয়েছে। তো আমি যেমনটা জানতে পেরেছি পাওয়ার গ্রিড কোম্পানির একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে, সেটি হচ্ছে তারা চেষ্টা করছেন আসলে ত্রুটি যে জায়গায় ঘটেছে সেই ত্রুটির সমাধান করার এবং এই প্রক্রিয়াটি চলছে। বিদ্যুৎ বিভাগ বা এর সঙ্গে সংশ্লিষ্ট সবাই কিন্তু কাজ করছেন বলে তিনি আমাকে জানিয়েছেন এবং পুরো প্রক্রিয়াটি শেষ করে আবার স্বাভাবিক ফিরে যেতে বা সঞ্চালন স্বাভাবিক হতে কিন্তু প্রায় 3 ঘন্টার মতো লাগবে বলে তিনি আমাকে জানিয়েছেন। এবং এই প্রক্রিয়া শেষে যখন আসলে তারা পরীক্ষা নিরীক্ষা করছেন, নিরীক্ষা শেষে আসলে জানা যাবে মূলত কোন জায়গায় ত্রুটির কারণে এই সরবরাহ বিচ্যুতি ঘটেছিল। এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।